হ্যাঁ ভাই, আমি তো বাপের বাড়ি আছি এখন, থাকবো এখানে। তোমার বাবার বাড়ি ঢাকায়, তুমি শ্বশুর বাড়ি করছো এইদিকে, ইন্দিরা মানুলের বাড়ির এদিকে, মানে চাক্কর কে আয়? ভাই এখনো চক্কর নাই, ফুল অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। আচ্ছা যাই হোক, বিবাহ যার যেখানে হয় এটা নিয়ে আসলে আমি এমনিতেই বললাম আর কি। মানুষ বলে না যে বাসা এক জায়গায়, বিয়ে হচ্ছে আরেক জায়গায়। তো ঢাকার মানুষ বাইরে খুব কম আসে। তবে খলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করছি, আল্লাহ তাআলা বলছেন। অর্থাৎ তোমার লাইফ পার্টনার ওখানেই থাকে, ওইভাবে হয়ে গেছে। ওকে, বি হ্যাপি। আচ্ছা ঠিক আছে, তো আমাদের ক্লাস হচ্ছে আজকে ওড টু আ নাইটিঙ্গেল। ওড টু আ নাইটিঙ্গেল, ইটস আ মার্ভেলাস পোয়েম and related to our real life. It will tell us about the suffering, about the pain, agony, depression, frustration of our daily life. Okay? Because in our real life, in human life, whatever we have in our life, the in the world of animal, you don't have such. Okay, so the world of human and the world of animal, both domestic animal or wild animal, so completely uh, different. Okay, so being human we suffer, and we always suffer, we sometimes suffer, or a part of our life when we suffer. So suffering is very common. Pain, tension, these are very common in our life. Even we cannot avoid this phenomena in our life. For example, we cannot stop pain, agony, tension, depression in our real life. As human being, or as a human being, we must suffer, we must face this phenomena, this problem of our life. Even we cannot escape from these problems, but by the term of time, the fall and rise of these problems comes in our life, and we always experience it. But there are many people in this world who suffer a lot, too much. So there are many people in this world, in their lives you can say there is no happiness, only sadness, pain, agony, depression. They are covered by these problems in their life. And as we know that the writer of this poem, John Keats, he lost his younger brother Tom, Tom. Tom was his younger brother, died of tuberculosis. So a human, maximum human, or you can say half of the human in this world, they cannot lead their entire life. Some dies during the childhood, some dies during the youthhood, some dies in the end of their life. So a person who dies in the beginning of his life, so according to all of us, it is his fate, it is his bad luck. So life or time, or this disease, or this death stopped him to enjoy his entire life. This is the concept of the common people, and this is our concept actually. But if you think according to the religious point of view, then our lifetime is fixed. Our lifetime is fixed. We cannot die 1 second before, we cannot die 1 second after the time which is fixed for us. Okay. In this poem you will learn that why a person takes cigarette, why a person take drugs, why a person become drunkard, and you will have a few information how wines are produced in different countries, how wines and drinks are produced in different countries. You will have a little concept in this poem. Okay, but this poem is actually based on escapism, and for escapism you need imagination. So this poem is based on imagination of the poet. This poem is based
on the imagination of the poet. Remember this one. So by using his imagination, the poet, you can say the speaker, wants to escape from the pain of real life, and he would like to be a part of the bird nightingale, because the speaker of this poem, he is a depressed person, he is a painful person, he is an upset person in this world. So he is fascinated, he is impressed by the songs of a bird, and the bird is nightingale. Nightingale is actually a small bird, a little bird. So when the bird sings sitting on the branches of the trees, the speaker hears the song of the nightingale, and the speaker likes the song, choose, or you can say loves the song of the nightingale. That's why by using his imagination, the speaker wants to go with the nightingale inside the forest in order to lead his life along with the nightingale. But we know that it's not possible in our real life. It's possible only in our imagination. Even our imagination, it's not permanent. Our imagination itself is actually temporary. Okay, so we cannot escape from the pain of our life. It's not possible. Only death can relieve us from the harshness of our real life, nothing else. You can escape from the real life to the world of imagination for a few moments, for 1 minute, 2 minutes, or more than 5 minutes, but after that you must come back. You must come back, and you must participate in the activities of your life, because you are a responsible person, you are a responsible figure in your worldly life. You have family members, and you have your duties, you have your daily works, everything. So you cannot live permanently in the world of imagination, but for a few moments you can get peace, you can lead your life in tranquility by using your imagination. Okay, so in this poem, this is an ode to a nightingale. Actually, the speaker of this poem, the poet himself, according to the information of the friend of the poet, that one day he was sitting maybe in his garden or in the garden of his friend. Maybe the speaker of this poem, the poet himself, he was sitting under a palm tree on the grassy land, green land, in his forest or in his garden. Okay, in his garden, and suddenly he heard the song of a nightingale bird. He heard the song of a nightingale bird. During that time, the poet was very depressed when he was sitting in his garden. But when he heard the song of a nightingale bird, he became fascinated. He became impressed. Okay, and then he took his pen, and he took his paper, and he composed this poem, and it was first published in 1819. It was first published in 1819. So this is actually the bird nightingale. So the theme of this poem is actually life, the pain of life, then death, then impermanence of human life, and suffering of human life. Okay, so death is ultimate, and death can give us relief from the agony of our life. So such kind of information this poem will একটু give. স্লোলি বল হ্যাঁ, কে বললা বলো তো? ফারজানা বলছো? বলতেছি স্লোলি বলেন। দেখো দেখো দেখো, পাখি দেখা যাচ্ছে? জি ভাইয়া, দেখা যাচ্ছে। এই ছোট্ট পাখিটা, এটা সবাই চিনো তোমরা, এটাই হচ্ছে নাইটিঙ্গেল। এটা যে ডাকে না, পাখি ডাকে, এই পাখির ডাকেই হচ্ছে পাখির গান। কবিদের ভাষায়, সাহিত্যিকদের ভাষায়, পাখির ডাকেই হচ্ছে পাখিদের গান। আসলে ভাই এটা সোলই পাখি নাকি টেমটুমি? সোলই নাকি টেমটুমি এটা? আমি মানে নাইটিঙ্গেল কোন পাখিটা বলে জানি? আমি অত পাখির বাংলা নাম জানি না, ইভেন আমি অনেক ইংলিশের বাংলায় জানি না, ওটা জানলেও আমার মুখে আসে। ভাইয়া এই নাইটিঙ্গেল তো মনে হয় বুলবুলি পাখি ভাইয়া।
বুলবুলি পাখির মতো দেখতে, ছোট্ট একটা পাখি, স্থির থাকে না কোথাও, কোথাও স্থির থাকে না, না না বুল এরকম এরকম করে। আর এটা তো বুলবুলি না। না, বুলবুলির মতো দেখতে। যাই হোক, এই পাখির কালারটা দেখলে তোমরা পাখিটা চিনতে পারবা। মানে এইরকম, এইটা হচ্ছে, এটাকে, এই পাখিটাকেই বলা হয় নাইটিঙ্গেল। এটা খুব চিকন সুরে, খুব সুন্দর করে এই পাখিটা ডাকে, মানে ডাকে। এই পাখির ডাক শুনেই কিন্তু, এই পাখির ডাককেই কবিরা গান বলে, কারণ গান গাওয়া মানুষের কাজ। এটা মনে করো, এটাকে পাখিদেরকে পার্সনিফাই করা হয়। প্রত্যেকটা সাহিত্যিক পাখিদেরকে পার্সনিফাই করে, যে পাখির ডাককে বা পাখির ম্যানার, বিহেভিয়ার, এগুলোকে গানের সঙ্গে তুলনা করে। দ্য বার্ড ইজ সিঙ্গিং, অ্যাকচুয়ালি দ্য বার্ড ক্যান নট সিং। ঠিক আছে, কারণ ফর সিঙ্গিং ইউ নিড আ স্পেসিফিক ল্যাঙ্গুয়েজ that is possibly produced by human, but a bird cannot sing. But in this poem, or in all poems, all poets personify the birds in the case of singing, because only human can sing. মানুষ গাইতে পারে, পাখি গাইতে পারে না, কিন্তু কবিরা বলে পাখি গান গাইতেছে। যাই হোক, তো পাখির ডাকেই হচ্ছে পাখির গান। তো এই পাখিটা ডাকতেছিল গাছের ডালে বসে। তো জন কিটস ওইরকম একটা নারিকেল গাছের নিচে সে চেয়ারে বসেছিল। বান্দা খুবই ডিপ্রেসড ছিল, দুশ্চিন্তায় ছিল। তোমরা জানোই তার লাইফ সম্পর্কে, তোমরা জানো। তো সে ডিপ্রেশনে ছিল। দ্যাটস ওয়াই সে মনোযোগ দিয়ে এই পাখির গান শুনতেছিল, এই পাখির ডাক শুনতেছিল। পাখির ডাক শুনতে শুনতে সে কেমন জানি এই পাখির ডাক শুনে এইরকম নেশাক্ত হয়ে গেছেন, যেভাবে কোনো একজন ব্যক্তি, তাসমিয়া মিউট করে দাও। তো কোনো একজন ব্যক্তি যখন শরাব পান করে বা মদ পান করে অথবা কোনো পয়জনিয়াস কোনো জিনিস পান করে, সেই লোকটা কিন্তু ড্রৌসি হয়ে যায়, ড্রাঙ্কার্ড হয়ে যায়, অর্থাৎ নেশাক্ত, অর্থাৎ সে আনকনশাস হয়ে যায়, অচেতন হয়ে যায়। অর্থাৎ তার, মানে আমরা যেটাকে হুশ বলি বা সেন্স, যার সেন্স ঠিক থাকে না, কোথায় কি হচ্ছে ঠিক মতো বলতে পারে না, মানে ঠিক মতো দাঁড়াতে পারে না, এরকম একটা ড্রাউসি পজিশন তৈরি হয়ে যায় বডিতে। তো কবি আমাদের এক এক করে বলবেন এই কবিতায় যে এই গান শোনার পর আমি কেমন যেন নেশাক্ত হয়ে গেছি, ড্রাউসি হয়ে গেছি, এই গানটা আমাকে ফ্যাসিনেট করেছে। বুঝতে পারছো? তো কবিতাটা খুবই ইন্টারেস্টিং এবং এটা আমাদের ব্যক্তিগত জীবনের কথাই বলবে। কবিতাটা পড়তে পড়তেই তোমরা বুঝতে পারবা যে কবি নিজের জীবনের তথ্য এখানে তুলে ধরেছেন, এটা নিশ্চিত। কারণ এটাকেই তো নেগেটিভ ক্যাপাবিলিটি বলে, যে কবি নিজের কথাই বলতেছেন অথচ নিজেকে হাইড করে রেখেছেন, নিজেকে অ্যালোভ করে রেখেছেন, এটাকেই নেগেটিভ ক্যাপাবিলিটি বলা হয়। তো দেখো, এই কবিতাটা শুরু করার আগে এই জিনিসগুলো জানা দরকার যে কবিতাটা কোন কোন বিষয় আমাদেরকে শিক্ষা দিবে। ঠিক আছে, দেখো। So, Ode to a Nightingale, written by John Keats, a popular romantic poet. Ode to a Nightingale is a phenomenal poem that relates life's sufferings to the briefness of the bird's song. It was first published in 1819. The poem explores the wonder of life and death. তো এই কবিতাটা আমাদের কাছে উন্মোচন করবে, আমাদেরকে দেখাবে যে জীবন এবং মৃত্যুর মধ্যে যে একটা আশ্চর্য ধরনের সম্পর্ক, এটা দেখাবে। It comprises the experience of the poet, his miseries and poetic imagination. তো এটা কবির জীবনের অভিজ্ঞতা, তার জ্বালা যন্ত্রণা এবং তার কাব্যিক যে কল্পনা শক্তি, এটাকে দেখাবে এই কবিতাটা। Its popularity lies in the fact that it represents things related to life, art, literature and nature and seeks a common relationship among them. তো এই কবিতাটার স্পেশালিটি হচ্ছে এই কবিতাটা এমন কিছু জিনিসকে তুলে ধরবে আমাদের সামনে, যেগুলো আমাদের জীবন, আমাদের সাহিত্যকর্ম, আমাদের আর্ট এবং প্রকৃতির সঙ্গে সম্পর্কযুক্ত, এবং যেগুলোর মাঝে আমাদের সব কিছুর সঙ্গে যেগুলো জড়িত, এই ধরনের কিছু কথা এই কবিতায় কবি বলবেন। মানে আমাদের বাস্তব জীবনের সঙ্গে রিলেটেড এরকম কিছু কথা এই কবিতায় তুলে ধরবেন। সো দিস পোয়েম ইজ রিপ্রেজেন্টেটিভ অফ লাইফ অ্যান্ড ডেথ। কিভাবে? The poem explores two main issues. The first is the connection between agony and joy. তাহলে যন্ত্রণা এবং আনন্দ, এটার মধ্যে একটা কানেকশন, সম্পর্ক। যন্ত্রণা, আমাদের যন্ত্রণা, সাফারিং, এবং আনন্দ, শান্তি, প্রশান্তি, এগুলোর মধ্যে একটা কানেকশন দেখাবে।
অ্যান্ড দ্য সেকেন্ড ইজ দ্য কানেকশন বিটুইন লাইফ অ্যান্ড ডেথ। জীবন এবং মৃত্যুর মাঝে কি সম্পর্ক এটা দেখাবে। জীবন এবং মৃত্যুর মাঝে যেমন সম্পর্ক, ঠিক সেভাবে দুঃখ এবং যন্ত্রণার মাঝে, দুঃখ যন্ত্রণা অথবা যন্ত্রণা ও সুখের মাঝে সেম পার্থক্য। কোনো একজন ব্যক্তিকে, কোনো একজন জ্ঞানী ব্যক্তিকে একজন কমন মানুষ জিজ্ঞাসা করেছিল যে আমি যে মৃত্যুবরণ করব, আমাকে সেটা খুব সংক্ষেপে একটা মানে একবারেই প্রমাণ দিয়ে দেন বা কোনো কিছু এরকম যুক্তি দেন আমাকে যে আমি মৃত্যুবরণ করব। তো ওই জ্ঞানী লোক অনেকক্ষণ ভেবে ওই লোককে এক শব্দে উত্তর দিয়েছিলেন যে জন্ম, জন্ম অর্থাৎ বার্থ। তো তুমি যদি জন্মগ্রহণ করো তো মৃত্যু নিশ্চিত। তুমি যতক্ষণ পর্যন্ত ইন দ্য ওম অফ ইউর মাদার, তোমার মায়ের পেটে যতক্ষণ পর্যন্ত তুমি থাকবা ততক্ষণ পর্যন্ত মৃত্যুর গ্যারান্টি না দিলেও পৃথিবীতে আসা মাত্রই তোমার মৃত্যুর গ্যারান্টি নিশ্চিত। জন্ম হলেই মৃত্যু হবে নিশ্চিত। তো লাইফ অ্যান্ড ডেথ ইজ কো রিলেটেড। ঠিক সেভাবেই আমাদের জীবনের যন্ত্রণা, দুঃখ, কষ্ট এগুলোর সঙ্গে জীবনের আনন্দ, সুখ এগুলো নিহিত, এগুলো ভালো সম্পর্কিত। কারণ এগুলোর কামিং অ্যান্ড গোয়িং আর আপস অ্যান্ড ডাউনস। জীবনে দুঃখের পর সুখ আসে, সুখের পর দুঃখ আসে, দুঃখের পর সুখ আসে, সুখের পর দুঃখ আসে, এভাবে আপ ডাউন করে আমাদের জীবন চলছেই। আজকে টেনশন আছে, আবার সকালে টেনশন, বিকালে ভালো লাগতেছে, আবার রাত্রে টেনশন, সকালে ভালো লাগতেছে। এরকম নিজেকে জিজ্ঞাসা করে দেখো যে একেবারে লাইফ ইজ দ্য কালেকশন অফ হ্যাপিনেস অ্যান্ড স্যাডনেস। তোমার কাছে অনেক সময় মনে হবে যে লাইফ ইজ দ্য কালেকশন অফ ব্রিথ, জীবন হচ্ছে নিঃশ্বাসের কিছু সমষ্টি। অথবা কখনো মনে হবে লাইফ ইজ আ কালেকশন অফ হ্যাপিনেস অ্যান্ড স্যাডনেস, এটাও তোমার কখনো কখনো মনে হবে। যাই হোক, এই দুইটাই এই কবিতায় তুলে ধরবে। দ্য পোয়েট ভেরি আর্টিস্টিকলি ড্রোস আ কম্পারিজন বিটুইন ন্যাচারাল অ্যান্ড ইমাজিনেটিভ ওয়ার্ল্ড। ন্যাচারাল ওয়ার্ল্ড হচ্ছে রিয়াল ওয়ার্ল্ড, মনে রাখবা। ন্যাচারাল ওয়ার্ল্ড যেটা আমরা চোখে দেখতে পারি, এটা হচ্ছে প্রকৃত পৃথিবী, যেটা আমরা চোখে দেখতে পারি, এটা সত্যিকারের। আরেকটা হচ্ছে আমাদের কল্পনার পৃথিবী। সো দ্য পোয়েট ভেরি আর্টিস্টিকলি ড্রোস অর ডিপিক্টস আ কম্পারিজন বিটুইন ন্যাচারাল অ্যান্ড ইমাজিনেটিভ ওয়ার্ল্ড, দ্য ওয়ার্ল্ড অফ আ নাইটিঙ্গেল। এই নাইটিঙ্গেল পাখির একটা পৃথিবী, যেটা একটা ইমাজিনেটিভ, মানে লেখক বা কবি তার মতো করে উল্লেখ করেছেন। সে বলতেছেন যে এই পাখির পৃথিবীতে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, যন্ত্রণা নেই। এই পাখি তার জীবনে দুঃখ কষ্ট ফেস করেনি কখনো মানুষের মতো। আসলে কবি কিন্তু সেখানে যায়নি, এটা তার কাল্পনিকভাবে কাল্পিক বা কল্পিত একটা পৃথিবী, যেটাকে তিনি বলতেছেন দ্য ওয়ার্ল্ড অফ নাইটিঙ্গেল। আচ্ছা, স্যাডেন্ড হি ট্রাইস টু সিক কমফোর্ট অ্যান্ড হারমোনি ইন হিজ ইমাজিনেটিভ ওয়ার্ল্ড। তো বাস্তব জীবনের এক দুঃখ কষ্টে সে ক্লান্ত হয়ে সে কিছু সময়ের জন্য দ্য পোয়েট ট্রাইস টু সিক কমফোর্ট অ্যান্ড হারমোনি ইন হিজ ইমাজিনেটিভ ওয়ার্ল্ড। সে চেষ্টা করেছেন যে স্বস্তি এবং আনন্দ এগুলো খোঁজার জন্য কোথায়? ইন হিজ ইমাজিনেটিভ ওয়ার্ল্ড। বাট দ্য পুল অফ হিজ কনসাসনেস ব্রিংস হিম ব্যাক টু কমফোর্ট দ্য হার্ট রিসনিং রিয়েলিটিস অফ লাইফ। কিন্তু তার যে কনসাসনেস, তার বিবেক, এটা তাৎক্ষণিকভাবে বা কিছুক্ষণের মধ্যেই তাকে তার কাল্পনিক পৃথিবী থেকে রিয়েল লাইফে নিয়ে এসেছে। তাকে বোঝাতে চাচ্ছে, স্পিকার বোঝাতে চাচ্ছে, কবি বোঝাতে চাচ্ছে যে যতই তুমি কাল্পনিক জগতে সুখ খোঁজার জন্য যাও না কেন, সেটা স্থায়ী নয়, সেটা অস্থায়ী। তোমাকে ওই ঘুরে ফিরে আবার রিয়েল লাইফে চলে আসতে হবে। আলটিমেটলি হি রিয়েলাইজেস দ্যাট ওনলি ডেথ ক্যান অফার আ পার্মানেন্ট এসকেপ ফ্রম পেইন। একমাত্র মৃত্যুই তোমাকে এই জিনিসটা অফার করতে পারে যে তুমি পুরোপুরিভাবে এই এই পৃথিবীর জীবনের যন্ত্রণা থেকে নিজেকে দূরে রাখতে পারো বা তুমি পলায়ন করতে পারো, এসকেপ করতে পারো। বুঝতে পারছো? সো আলটিমেটলি দ্য পোয়েট রিয়েলাইজেস দ্যাট only death can offer a permanent escape from pain, but imagination cannot offer a permanent escape from your pain. Imagination এটা পারে না, কিন্তু মৃত্যু পারবে। তো মৃত্যু হয়ে গেল, আর কোনো যন্ত্রণা নেই, এই পৃথিবীর কোনো যন্ত্রণা তোমাকে স্পর্শ করতে পারবে না। Disturbed by the misfortune of his life, the speaker actually, he is disturbed by the misfortune of his life. He wants to the finest wine and his poetic imagination. সে সব থেকে দামি যে মদ বা শরাব, এটা সে চাচ্ছে এই কবিতায়। কবি এই কবিতায় তার জীবনের ব্যথায় দগ্ধ এবং সে
জীবনের কাঁটায় দগ্ধ, যেমন কবি বলছেন যে আই ফল আপন দ্য থর্নস অফ লাইফ আই ব্লিড, যে আমি জীবনের কাঁটায় দগ্ধ, আমি রক্তাক্ত। তো এরকম পজিশনে জন কিটস রয়েছে তার জীবনে, যন্ত্রণা। এজন্য সে চাচ্ছে সব থেকে ভালো উন্নত মানের যেটা শরাব বা ওয়াইন, মদ, এটা পান করবে, অথবা সে পয়েটিক ইমাজিনেশন, কাব্যিক যে কল্পনা শক্তি, এটা সে নেবে। এবং নিয়ে সে একটু এই ওয়ার্ল্ড অফ ইমাজিনেশনে যাবে। একটা কথা মনে রাখবা যে মদ যত পুরাতন হয় সেটা তত সুস্বাদু হয়, আর তার মূল্য তত বেশি হয়। এর জন্য দেখবা যে যেগুলো ইউরোপিয়ান বার্স এবং আমেরিকান বার্স যেগুলো আছে, যেখানে যারা ড্রিঙ্কিং করে, ওখানে দেখবা সব থেকে যেগুলো দামি মদ সেগুলো দেখবা যে 19th সেঞ্চুরির মদ, অর্থাৎ মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল। এই কবিতাতেও এরকম তথ্য তোমাদেরকে দেওয়া হবে যে মাটির নিচে মদ তৈরি করে বা ওয়াইন তৈরি করে পুঁতে রাখা হয়, কারণ মদ যত পুরাতন হয় তার স্বাদ তত বাড়ে, তার নেশা তত বাড়ে, তার মূল্য তত বাড়ে। এটাই সব থেকে ফাইনেস্ট এবং সুইটেস্ট ওয়াইন এবং সব থেকে এক্সপেন্সিভ ওয়াইন, যেটা কোথায় থাকে? মাটির নিচে পুঁতে রাখা হয়, বা আন্ডারগ্রাউন্ড, কবিতায় এরকম তথ্য আছে, মাটির নিচে পুঁতে রাখা হয়। এরকম কিছু এরকম মদ বা ওয়াইনের মূল্য সব থেকে বেশি, এবং মদ যত পুরাতন হয় তার নেশা তত বাড়ে, সোজা কথা। সো দ্য স্পিকার বিং ডিস্টার্বড বাই দ্য problems of his life, he wants the finest wine and his poetic imagination to throw away the horrible realities of life. তাহলে জীবনের এই যে ভয়ানক যে বাস্তবতা, এগুলোকে ছুঁড়ে মারতে, ছুঁড়ে ফেলতে তিনি তার কাব্যিক ইমাজিনেশন চাচ্ছেন এবং সব থেকে ভালো মদ চাচ্ছেন। কারণ কি দেখো, যে ব্যক্তি সিগারেট পান করে বা যে ব্যক্তি মদ পান করে, তাকে যদি জিজ্ঞাসা করো যে সিগারেট কেন পান করো, তা অনেকেই বলে যে সিগারেট পান করি দুঃখ কষ্টকে ধোঁয়ায় উড়িয়ে দেওয়ার জন্য। অর্থাৎ সে বোঝাতে চায় যে স্মোকিং করলে তার যে সে যে সাফারিং করতেছে, টেনশন করতেছে ইনস্ট্যান্ট, এটা তার একটু হয়তো বা কম হয়। অথবা যারা ড্রিঙ্কস করে তারা দেখবা যে ড্রিঙ্কস করার পর মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, অর্থাৎ মানুষ আনঅ্যাওয়ার, আনকনশাস হয়ে যায়, মানে কিছু সময়ের জন্য আনকনশাস হয়ে যায়, কে তাকে ধরতেছে, মারতেছে, এগুলো তার ব্রেনে ফিল হয় না। তো বডি ব্রেনের সঙ্গে বা মাইন্ড ব্রেনের সঙ্গে একটা ডিসকানেক্ট হয়ে যায় কিছু সময়ের জন্য। আর ওই সময়টাতে সে যেইগুলো সাফারিং তার মধ্যে আছে এগুলো তার মাথায় কাজ করে না, সে একটু ফ্রি মাইন্ডেড থাকতে পারে, তার মুডটা ভালো থাকে, এই যে টেনশন মনশন এগুলো কিচ্ছু থাকে না। বুঝতে পারছো? এই জন্যই আসলে এই কবি বা স্পিকার তিনি কিছু মত চাচ্ছেন বা পয়েটিক ইমাজিনেশন চাচ্ছেন, যেই মত পান করার মাধ্যমে সে সে কল্পনার জগতে চলে যাবেন, বা এই বাস্তব জীবনের দুঃখ কষ্ট থেকে, হরিবল রিয়েলিটিস অফ লাইফ, এখান থেকে সে একটু দূরে চলে যাবে কিছু সময়ের জন্য, অথবা হরিবল রিয়েলিটিস অফ লাইফকে সে ধাক্কা মেরে দূরে সরিয়ে দেবে। কারণ ওই যে ওয়াইন পান করলে সে আনকনশাস হয়ে যাবে, আর এগুলো তাকে ডিস্টার্ব করতে পারবে না। হিজ ডিজায়ার টু বি ড্রাঙ্ক অর আনকনশাস শোস দ্যাট হি ডাজ নট টু রিমেম্বার হিজ হার্ডশিপস অ্যান্ড সাফারিংস। কথা বুঝতে পারছো? সে এই স্পিকারের মদ পান করতে চাওয়ার ইচ্ছাটা এটা প্রমাণ করে যে সে ইচ্ছা করে আনকনশাস হতে চায়, সে ইচ্ছা করে আনকনশাস হতে চায়, এবং সে এটা দেখাতে চায় যে এই জীবনের হার্ডশিপস এবং সাফারিংস এগুলো সে মনে রাখতে চায় না। এটা এই কবিতায়। হাউএভার হোয়াট ইনসেন্টস দ্য রিডার ইজ হিজ ফ্লাইট অফ ইমাজিনেশন দ্যাট টেম্পোরারিলি টেকস হিম অ্যাওয়ে ফ্রম দ্য ওর্স অফ লাইফ। তো যেই জিনিসটা এই কবিতায় পাঠকদেরকে সব থেকে বেশি বিমোহিত করবে সেটা হচ্ছে যে তার ফ্লাইট অফ ইমাজিনেশন। কি? আচ্ছা, ঠিক আছে। তো তার যে সব থেকে পাঠকদের জন্য আনন্দের বিষয় হচ্ছে এই কবিতা থেকে মজার বিষয় হচ্ছে যে হিজ ফ্লাইট অফ ইমাজিনেশন, তার ইমাজিনেশনের কাল্পনিক বাহন, দ্যাট টেম্পোরারি টেকস হিম, মানে কিছু যে জিনিসটা তাকে কিছু সময়ের জন্য অ্যাওয়ে ফ্রম দ্য ওর্স অফ লাইফ, মানে ফ্রম দ্য প্রবলেমস অফ লাইফ, ফ্রম দ্য সাফারিং অফ লাইফ, তার এই কল্পনাটা কিছু সময়ের জন্য হলেও তাকে জীবনের যন্ত্রণা থেকে দূরে রাখে। এটা তো এই কবিতায় আমরা পাবো যে ইনটক্সিকেশন অর্থাৎ নেশাক্ত মনোভাব, কনসাসনেস আবার চেতনা, অ্যান্ড আইসোলেশন এবং একাকী লাইফ। আর এগুলোর মাধ্যমে এই কবিতায় ফুটে উঠবে আর্ট, তারপরে ন্যাচারাল ভ্যালু, তারপরে বিউটি অফ নেচার অ্যান্ড বিউটি অফ দ্য অ্যানিম্যাল ওয়ার্ল্ড। এই জিনিসগুলো এই কবিতায় ফুটে উঠবে। বুঝতে পারছো? তো অলমোস্ট কবিতায় কী আছে এটা তোমাদের একটা ধারণা চলে আসলো। তারপর থিম অফ দিস পোয়েম, থিম অফ দ্য পোয়েম ইজ অ্যাকচুয়ালি ডেথ, ইমর্টালিটি,
তারপরে মর্টালিটি, তো যেটা ইমর্টালিটি ওটা ইমর্টালিটি বলবেন কবি, তারপরে মর্টালিটি যেটা মানুষ আমরা হিউম্যান বিং, অ্যান্ড পোয়েটিক ইমাজিনেশন কাব্যিক পাওয়ার, কারণ এইরকম স্ট্রং ইমাজিনেশন ছাড়া এত সুন্দর কবিতা কেউ লিখতে পারবে না। সো ডেথ, ইমর্টালিটি, মর্টালিটি অ্যান্ড পোয়েটিক ইমাজিনেশনস আর সাম অফ দ্য মেজর থিমস অফ দিস ওড। Keats says that death is an unavoidable phenomenon. He paints it in both negative and positive ways. কিভাবে নেগেটিভ অ্যান্ড পজিটিভ ওয়েতে কিভাবে তিনি এই মৃত্যুকে তুলে ধরেছেন। দেখো অনেক মানুষের তো একটা নির্দিষ্ট লাইফ থাকে, কমন ধারণায় আমাদের জানা থাকে একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে, বড় হবে, অনেক কিছু করবে, বিবাহ করবে, বিবাহশাদী করবে, তারপর আরও একটা গোল্ডেন টাইম পার করবে, তারপর বয়স্ক হবে, তারপর মারা যাবে, এটা আমাদের কমন ধারণা। এগুলোর বিপরীতে কেউ যদি শিশু অবস্থায় মারা যায়, 10 বছরে মারা যায়, 15 বছর বয়সে মারা যায়, 20, 22, 30 বছর বয়সে মারা যায়, মানুষ কষ্ট পায় যে মৃত্যু তার যে জীবনের যে একটা যে পরিপূর্ণতা আছে এটা তাকে করতে দিল না। এটা হচ্ছে নেগেটিভ থট। আর পজিটিভ থট হচ্ছে যে জীবনে দুঃখ, কষ্ট, দায়িত্ব, যন্ত্রণা অনেক কিছু আছে যেটা আমরা জানি এবং স্টিল সাফার করি, প্রত্যেকেই তোমরাও সাফার করো। তো এগুলো থেকে যদি মুক্তি দিতে পারে কোনো জিনিস, সেটা একমাত্র মৃত্যু। এই দিক থেকে মৃত্যুটার একটা পজিটিভ ওয়ে আছে। আর ডেথ ইজ পার্মানেন্ট, ইনঅ্যাভয়েটেবল, এটা সার্টেন, এটা হবেই, নিশ্চিত। অন দ্য ওয়ান হ্যান্ড ইটস প্রেজেন্স সাকস দ্য হিউম্যান স্পিরিট, অর্থাৎ মানুষের জীবনে মৃত্যুর উপস্থিতি এটা সাকস দ্য হিউম্যান স্পিরিট, যেটা মানুষের যে স্পিরিট আছে, অনেক কিছু চাওয়া, ডিজায়ার এগুলো আছে, এগুলোকে কেড়ে নেয়, এগুলোকে চুষে নেয় একবারে। কীভাবে? এ যুবক মানুষ অনেক কিছু হতে চায়, মারা গেল হঠাৎ, সব কিছু নিয়ে নিল মৃত্যু। হোয়াইল অন দ্য আদার হ্যান্ড ইট অফার্স দ্য রিয়েলম অফ ফ্রি ইটার্নিটি, এবং অন্যদিকে এই মৃত্যুটা আবার মানুষকে অফার করে যা দ্য রিয়েলম অফ ফ্রি ইটার্নিটি, মুক্ত একটা চিরকালের একটা সময়, স্বাধীন সময় বা রাজ্য। ইটার্নিটি কাকে বলা হয়? ইটার্নিটি একটা সময়কে ডিফাইন করা হয় যেটার কোনো শেষ নেই, যেটা শুরু আছে কোনো শেষ নেই, এটাকে বলা হয় ইটার্নিটি। তো এরকম জিনিস অফার করে মৃত্যুর মাধ্যমে দেয়ার ইজ অনলি ওয়ে টু গো টু দ্য ইটার্নাল লাইফ ইজ অ্যাকচুয়ালি অ্যাকসেপ্ট ডেথ। মৃত্যুর মাধ্যমে আমরা এই স্থায়ী জীবনে চলে যেতে পারি, যেটা হচ্ছে লাইফ আফটার লাইফ। এটা হচ্ছে পজিটিভ দিক মৃত্যু নিয়ে। আর নেগেটিভ দিক হচ্ছে এটা মানুষের চাওয়া পাওয়া, ইচ্ছাকে, এগুলোকে একদম শেষ করে দেয়। দ্য পোয়েট অলসো প্রেজেন্টস দ্য লাইফ অ্যান্ড মেলোডিয়াস সং অফ দ্য নাইটিঙ্গেল ইন জুক্সডাপোজিশন। দেখো জুক্সডাপোজিশন কাকে বলা হয়? দেখো জুক্সডাপোজিশন, দুইটা জিনিসকে যখন একখানে রাখা হয় এবং দুইটার মধ্যে কন্ট্রাস্ট দেখানো হয়, বিপরীত ধর্মী গুণাগুণ দেখানো হয়, সেটাকে বলা হয় জুক্সটাপোজিশন সাহিত্যের ভাষায়। উদাহরণ দিলে বুঝতে পারবা। আচ্ছা, দিনের বেলায় জান্নাতুল ফেরদৌস, টক টু মি জান্নাতুল ফেরদৌস, তুমি বলো তো দিনের বেলায় আকাশে চাঁদ এবং তারা থাকে কি থাকে না? দিনের বেলায় আকাশে চাঁদ এবং তারা থাকে কি থাকে না? থাকে না। থাকে না? চাঁদ তারা দিনের বেলা কেমনে থাকবে? কই যায় ওই সময়? কই যায়? শোনো, চাঁদের জায়গায় থাকে, তারাদের জায়গায় থাকে দিনের বেলায়ও, কিন্তু সূর্যের আলোর কারণে তাদের উপস্থিতি বোঝা যায় না। কিন্তু রাতের বেলায় স্পেসগুলোর মধ্যে ডার্কনেস থাকে, বুঝতে পারছো? রাতের বেলায় স্পেসগুলোর মধ্যে ডার্কনেস থাকে, আর তারা তো ব্রাইট, চাঁদও ব্রাইট। তো দ্যাটস ওয়াই তারা এবং চাঁদকে আমরা অন্ধকার থেকে আলো জিনিসটাকে আমরা দেখতে পারি, বুঝতে পারছো? এই জন্য যখন দেখবা যে দিনের বেলায় সূর্য থাকে আর রাতের বেলায় সূর্য ডুবে যায়, তো সূর্যের যে আলো, মানে দ্য সানশাইন ইজ ব্রাইটার দেন দ্য শাইন অফ স্টার্স অ্যান্ড মুন। চাঁদ এবং তারার থেকে সূর্যের আলোর পাওয়ারটা অনেক বেশি। এই কারণে সূর্যের আলোর সামনে এগুলোর আলো কিছুই না, এগুলোকে দেখা যায় না, কিন্তু তারা ঠিকই থাকে, যেখানকার জিনিস সেখানেই থাকে। রাতের বেলায় যখন সূর্যের অনুপস্থিতিতে বা সূর্য যখন অন্য সাইডে চলে যায়, সূর্য যখন অন্য দিকে থাকে, তখন স্পেসগুলোর মাঝে ডার্কনেস চলে আসে, অন্ধকার। আর অন্ধকারে কোনো একটা প্রদীপ জ্বালিয়ে দিলে সেটাকে দেখা যাবে স্বাভাবিক, বুঝতে পারছো? তো এইরকম দুইটা জিনিসকে, লাইফ এবং ডেথ, হ্যাপিনেস এবং স্যাডনেস, এই দুইটা জিনিসকে এই কবি একখানে করেছেন। এটাকেই বলা হচ্ছে যে
জাক্সটা পজিশন অথবা জুক্সটা পজিশন, অর্থাৎ মনে রাখবা যে টু সেট টু কন্ট্রারি থিংস বা আইডিয়াস অর কনসেপ্টস, দুইটা আলাদা জিনিসকে উদাহরণস্বরূপ দেখানো। তো রাতের অন্ধকারে তারাদেরকে দেখা যায়, যে চাঁদকে দেখা যায়, দিনের আলোতেও সেগুলো থাকে, কিন্তু ওগুলোকে দেখা যায় না। উদাহরণস্বরূপ দিনের বেলা সূর্যকেও অনেক সময় দেখা যায় না। কখন? যখন আকাশে ক্লাউড থাকে, অর্থাৎ কালো মেঘের ভিড়ে আকাশের যখন ওয়েদার খারাপ থাকে, তখন কালো মেঘের কারণে বা ক্লাউডের কারণে সূর্যকে দেখা যায় না। এজন্য তো কবি বলেন যে মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। তো এই মেঘ দেখে ভয় করার দরকার নেই, এটার পিছনে সূর্য আসেই, এটা সবাই জানে। কিন্তু অনেক সময় ডিপ্রেশনে পড়ে এটা ভুলে যায় যে মেঘ দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই, বা প্রবলেম দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ দুঃখ দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ দুঃখের পরেই সুখ আছে নিশ্চিত, এর মাঝখানে কিছু নাই। হয় দুঃখ না হয় সুখ, হয় হ্যাপি না হয় স্যাড, মাঝখানে কিছু নাই। তো তোমার দুঃখের বা সমস্যার যত বড় সমস্যা হবে তত তাড়াতাড়ি সমাধান। এর কারণ হচ্ছে কি, দেখো কবি কি বলছেন যে দ্য ডার্কার দ্য নাইট নিয়ারার দ্য মর্নিং। রাত যত গভীর হয় মানে সকাল তত নিকটে চলে আসে। তো রাত যত গভীর হয় সকাল তত নিকটে চলে আসে। তো এখন রাতের শুরু, তুমিও জানো যে সকাল হয়তো অনেক সময় লাগবে, কিন্তু রাত যত গভীর হবে ধীরে ধীরে তোমারও মাথায় এই চিন্তা চলে আসবে যে সকালও নিকটে চলে আসতেছে। বুঝতে পারছো? তো ইফ উইন্টার কামস ক্যান স্প্রিং বি ফার বিহাইন্ড। তো উইন্টারের পরেই স্প্রিং সিজন। তো এখন যদি গ্রীষ্মকাল হয়, তো উইন্টার মানে মনে করো যে বসন্তকাল অনেক দূরে, কিন্তু যখন তুমি উইন্টার সিজনে আসো তখন তুমি নিশ্চিত যে এর পরের সিজনটাই হচ্ছে স্প্রিং, হ্যাপিনেস নিয়ে আসবে তোমার লাইফে। তো যাই হোক, টু হিম, টু দ্য পয়েট, লাইফ ইজ মর্টাল, মানে হিউম্যান লাইফ ইজ মর্টাল, বাট দ্য সং অফ দ্য নাইটিঙ্গেল ইজ ইমর্টাল। কিন্তু এই নাইটিঙ্গেল পাখির যে গান, এটাকে তিনি ইমর্টালাইজ করেছেন, এটাকে তিনি অমরত্ব দেখিয়েছেন। কিভাবে? কারণ দেখো, কবি যে গাছের নিচে বসে এই নাইটিঙ্গেল পাখির গান শুনতেছে, কবি কিন্তু মারা যাবে, একটা সময়ে কবি মারা যাবে। কবির পর পৃথিবীতে আরও অন্য জেনারেশন আসবে, তারা কিন্তু এই পাখির গান আবার শুনবে। তারাও যেভাবে বসলে পাখির গান শুনবে। যত মানুষ পৃথিবীতে আসবে তারা এক এক করে এইভাবে নাইটিঙ্গেল পাখি বা অন্যান্য পাখি এগুলোর গান শুনতে থাকবে। কিন্তু যেই মানুষটা একবার শুনতেছে বা 20, 30, 50 বছর এই পাখির গানকে এনজয় করতেছে, তারা কিন্তু ইমর্টাল নয়। আমরা কেউ ইমর্টাল নই। আমরা মৃত্যুবরণ করব, আমাদের সন্তানরা থাকবে, তারা সেম জিনিস এনজয় করবে, আবার তারা মৃত্যুবরণ করবে, তাদের সন্তানরা থাকবে, সেম জিনিস এনজয় করবে। সেই দিক থেকে উই হিউম্যান আর মর্টাল, বাট অ্যাকর্ডিং টু দ্য পোয়েট দ্য সংস অফ দ্য নাইটিঙ্গেল ইজ অ্যাকচুয়ালি ইমর্টাল। তিনি পাখির গানটাকে ইমর্টাল বলেছেন এই কবিতায়, কারণ তিনি চলে যাবেন কিন্তু এই পাখির গান রয়ে যাবে, আরেকজন এসে শুনবে। অর্থাৎ পাখির পৃথিবীটা থাকবে, পাখিও তো মারা যাবে, ওটাও তো মর্টাল, বাট পাখির যে গান এটা থাকবে, মানুষ থাকবে না সব সময়। ইট হ্যাজ বিন আ সোর্স অফ এনজয়মেন্ট ফর সেঞ্চুরিজ অ্যান্ড উইল স্টে অন ইভেন আফটার হিজ ডিমাইস। মানে কবি বলতেছে, দেখো যে পৃথিবীর শুরু থেকে, যখন থেকে এই পাখি সৃষ্টি হয়েছে, মানুষ সৃষ্টি হয়েছে, তখন থেকে মানুষ এই নাইটিঙ্গেল পাখির গান শুনে আসতেছে, তার সৌন্দর্য দেখে আসতেছে। যেমনটা আমি আজকে শুনতেছি, আমার মৃত্যুর পরও অনেক মানুষ শুনবে, বাট যারা আগে শুনেছে তারা পৃথিবীতে আর নেই, তারা মারা গেছে, মর্টাল। আমিও আজকে আছি, কালকে থাকবো না, আমিও মর্টাল। এর পরের জেনারেশন যে আসবে সেও মারা যাবে, বাট পৃথিবীর শুরু থেকেই কিন্তু এই পাখির যে গান, নাইটিঙ্গেল পাখির গান, এটা একটা সোর্স অফ এনজয়মেন্ট সবার জন্য। সবাই সেঞ্চুরিজ, এরকম শতকের পর শতক মানুষ শুনে আসতেছে এই পাখিকে। কিন্তু মানুষ মর্টাল হয়ে গেছে, মারা গেছে, কিন্তু এই পাখি মারা যায়নি। এনিওয়ে, though he keeps himself engaged in the beautiful and charming world of imagination, he cannot stay there for good. তো এই পাখির কল্পনায় তার ইমর্টালিটি, সে যদিও কাল্পনিকভাবে গেছেন, কিন্তু হি ক্যান নট স্টে দেয়ার ফর গুড, সেখানে সে বেশিক্ষণ পর্যন্ত অবস্থান করতে পারেনি। দেয়ার ফর হি অ্যাকসেপ্টস দ্যাট ইমাজিনেশন ইজ জাস্ট আ শর্ট সোর্স অফ পিস। এক সেন্টেন্সটা, এইটা সেন্টেন্স সুন্দর। That's why the poet accepts that or realizes that imagination is just a short source of peace. এটা শান্তির একটা সংক্ষিপ্ত উৎস, আমাদের কল্পনা শক্তি। এটা আমাদেরকে কখনোই পার্মানেন্ট হ্যাপিনেস দিতে পারে না, এটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। বুঝতে পারছো? তো এই কবিতায় যেই জিনিসগুলো বোঝাবে তার একটা হচ্ছে যে ডেথ, টাইম অ্যান্ড ইম্পর্টেন্স।
ইমপারমানেন্স, এগুলো জানা অত্যন্ত জরুরি, যেগুলো এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম এগুলাই তোমাকে পরীক্ষায় লিখতে হবে। কবিতাকে এক্সপ্লেন করতে বলবে না, এগুলোই লিখতে হবে। এই জন্য এগুলো কবিতা শুরু করার আগে বলা হচ্ছে, যাতে করে তোমার জন্য কবিতাটা ইজি হয়ে যায়। বুঝতে পারছো? কারণ কবিতায় হঠাৎ হঠাৎ এমন জিনিস আসে, কবিতা সবাই সমানভাবে বুঝতে পারে না, কেউ কবিতা বোঝেই না, মানে কবিতা কারোর জন্য জম হয়ে কাজ করে। বুঝতে পারছো? এই জন্য এই সিস্টেমে ক্লাস করানো হচ্ছে। আগে ক্লাস করাইতাম আমি, আগে কবিতা পড়াইতাম, পরে এগুলো আলোচনা করতাম। তো তখন দেখা যেত কবিতা পড়ানোর সময় পুরোপুরি বুঝতো না, এই শেষে গিয়ে হয়তো বুঝতো। আর এখন একটা বুঝার মতো আইডিয়া নিয়ে সামনে এগিয়ে যাচ্ছ, কবিতা এমনিতেই বুঝতে পারবা। তো যাই হোক, Ode to a Nightingale dwells on the idea that nothing can last. The speaker sits in a forest listening to the beautiful song of the nightingale. The speaker perceives immortality in the figure of the bird. মানে কবি বা স্পিকার তিনি অনুধাবন করতেছে বা অনুধাবন করেন ইমর্টালিটি ইন দ্য ফিগার অফ দ্য বার্ড। এই বার্ড নামক পাখির মাঝে সে ইমর্টালিটি অনুভব করেন। অর্থাৎ তিনি যেমন আজকে পাখির গান এনজয় করতেছেন, এর আগে অনেকেই এনজয় করেছেন, তারা তো নাই, পাখিটা আছে বা পাখির গান আছে। A creature that the speaker believes is plagued by human anxiety about the inevitable march of time towards death. তো এই যে এমন একটা এটা পাখি, এমন একটা ক্রিয়েচার, এই পাখিটা, এটাকে তিনি বলতেছেন যে মানুষের জীবনের যে এংজাইটি আছে, দুশ্চিন্তা আছে, এগুলো থেকে এই পাখিটা অনেক দূরে, বা এই পাখির গান অনেক দূরে। এবং এটা যে সময়ের যে একটা যুদ্ধ, অর্থাৎ সময় মানুষকে বৃদ্ধ বানায়, সময় মানুষকে যুবক বানায়, সময় মানুষকে জন্ম দেয়, সময় মানুষকে পৃথিবীতে নিয়ে আসে এবং কবরেও পাঠিয়ে দেয় মৃত্যুর মাধ্যমে। তো এটা এই পাখির গানের মাঝে এটা তিনি খুঁজে পাননি, এটা না, এটা ইমর্টাল। অ্যান্ড হুজ সং হ্যাজ ইকোড অ্যাক্রস দ্য সেঞ্চুরিস। এবং এই পাখির গানটা প্রতিধ্বনি হচ্ছে এই পৃথিবীতে, মানে শতকের পর শতক ধরে। ইভেনচুয়ালি ডো ইভেন দ্য নাইটিঙ্গেল ফ্লাইস অ্যাওয়ে। যদিও কবির সামন থেকে বা সামনে থেকে গাছের ডালে যে নাইটিঙ্গেল পাখি বসে গান গাচ্ছিল, সেখানে তো আর পাখিটা সবসময় বসেও থাকবে না, পাখিটা যদিও উড়ে যায়, লিভিং দ্য স্পিকার উইথ এ ডিপ সেন্স অফ লস অ্যান্ড আ সিমিং রিঅ্যাসিউরেন্স দ্যাট এভরিথিং ইনএভিটেবলি ফেডস। যেই পাখিকে নিয়ে কবি এত কল্পনা করতেছে, এতগুলো লাইন লিখেছে, কবিতার শেষের স্ট্যান্জায় কবি বলবেন যে কিছুক্ষণ পর পাখিটা যে জায়গায় বসে গান গাচ্ছিল, ও ডাকতেছিল, ওই ডাল থেকে পাখি উড়ে জঙ্গলের দিকে চলে যায়। তার মানে যাকে নিয়ে তুমি কথা বলতেছো, যাকে নিয়ে এত কল্পনা করতেছো, সে পর্যন্ত তোমাকে একা রেখে পাখিটাও উড়ে চলে গেল। এটা এইভাবে কবিতাটা কবি এই জিনিসটাকে এভাবে প্রেজেন্ট করে বোঝাতে চাচ্ছেন যে এভরিথিং ইনএভিটেবলি ফেডস, মানে নিশ্চিতভাবে প্রত্যেকটা জিনিসেই চলে যায়, শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়। বুঝতে পারছো? বিশেষ করে যেটা কল্পনার কথা বলেছেন, তো যখনই তিনি পাখির কথা বলেছেন, এটা তার ইমাজিনেটিভ কথা। বুঝতে পারছো? A good way to think of the poem is as an elegy for things that haven't yet died. তো এই কবিতাটাকে ভালো করে চিন্তা ভাবনা করার বা বোঝার একটা বিষয় হচ্ছে যে যেই সমস্ত জিনিস বা প্রাণী পৃথিবীতে এখনো বেঁচে আছে, যা মানুষ যারা বেঁচে আছে, তাদের জন্য কবিতাটা এক ধরনের মানে আপকামিং ইলিজি স্বরূপ। কিভাবে? যে শোনো, তোমরা যারা বেঁচে আছো না, মরবে সবাই, এই দিক দিয়ে এটা ইলিজি। তোমরাও লাস্টিং করতে পারবে না, কারণ কোনো কিছুই লাস্টিং করে না। এই পৃথিবীর উপরে যা কিছু আছে কোনো কিছুই লাস্টিং করে না, তোমরাও লাস্টিং করবে না। The speaker's ability to enjoy the world is dampened by the awareness that nothing will be around forever. তোমার চারপাশে যা কিছু আছে এই মুহূর্তে, সব কিছু সবসময় থাকবে না। Perhaps that's why the speaker's paradoxical too happy to hear the nightingale song in this first stanza. তো প্রথম স্ট্যান্জায় তিনি বলেছেন যে কবিতার গান শুনেছে টু হ্যাপি, সে অনেক হ্যাপি হয়েছে। কবিতার পাখির গান শুনে সে অনেক খুশি হয়েছেন, কিন্তু এটাকে প্যারাডক্সিক্যাল কেন বলা হচ্ছে জানো? যেমন তোমাদেরকে প্যারাডক্সিক্যাল সম্পর্কে বলছিলাম যে মানে এটা জানো যে এটা হবে না, তারপরে তুমি এটাকে সম্ভব করে দেখাইছো। তো পাখিটাও ওখানে থাকবে না, পাখির গানটাও তোমার সামনে সবসময় থাকবে না, সে পাখি উড়ে যাবে। এটা জেনেও তুমি বলতেছো তুমি টু হ্যাপি পাখির গান শুনে, কারণ কিছুক্ষণ পর পাখি তো উড়ে যাবে। এটা তো খাঁচার পাখি না, এটা তো মুক্ত পাখি, উড়ে যাবে। তো তারপরে এগুলো জানার পরেও তুমি বলতেছো যে টু হ্যাপি। কবি বলবে যে আই এম টু হ্যাপি আফটার হিয়ারিং দ্য সংস অফ দ্য নাইটিঙ্গেল। দ্য বার্ড ইজ সিটিং অন দ্য ব্রাঞ্চ অ্যান্ড দ্য বার্ড ইজ সিঙ্গিং। এটা ঠিক আছে,
গানটা শোনার পর তুমি হ্যাপি হইলা, যদিও তুমি ডিপ্রেসড, কিন্তু পাখিটা তো আবার চলে যাবে, আবার ডিপ্রেসড হয়ে যাবা। মানে এটার মাঝেও তুমি যে একটা আনন্দ পেয়েছো, এটাকে বলছে প্যারাডক্সিক্যাল থট। বুঝতে পারছো? দিস হ্যাপিনেস ইজ ইন আ সেন্স অলরেডি ওভার অ্যান্ড দেয়ার বাই অলসো ফিলস এক্সেসিভ টু দ্য স্পিকার। তারপরেও কবি এটাকে অতিরিক্তভাবে এটাকে ভেবেছেন যে এটার দ্বারা তিনি টু হ্যাপি হয়েছেন। Later, the speaker focuses on how time relentlessly presses down one people. হ্যাঁ, তাসকিয়া বলো, তাসমিয়া। ভাইয়া প্যারাডক্সিক্যাল মানে বুঝলাম না। প্যারাডক্সিক্যালটা অনেকটাই মেটাফোরের মতো, যে বলে একটা বুঝে আর একটা। বুঝতে পারছো? অনেকটাই মেটাফোরের মতো, অথবা মানে বলে একটা মিনিং নেই আর একটা। প্যারাডক্স বুঝতে গেলে পুরো জীবনকে বুঝতে হবে আমাদের। যে প্যারাডক্সকে এইভাবে বোঝানো হয়, টিচাররা এভাবে বুঝিয়ে থাকেন যে অনেক সময় কি করে রে, ওই যে ব্ল্যাক বোর্ড আছে না, বা হোয়াইট বোর্ডের মধ্যে অনেক সময় এরকম এরকম আঁকা বাঁকা এরকম উল্টোপাল্টা অনেক দাগ দেওয়া হয়। দাগ দিয়ে তোমাকে বলা হয় বলো কোন দাগ কার কাছে গিয়ে লাগছে। বুঝতে পারছো তাসমিয়া? অনেকগুলো আঁকা বাঁকা চিহ্ন এমনভাবে লাগায় দেওয়া হয় যেটা শুরু কোথায় শেষ কোথায় কোন দিক দিয়ে লেগে গেছে এটা খুঁজে বের করা মুশকিল হয়ে যায়। তারপরেও তোমার কাছে এটা একটা পেন্টিং মনে হয়। তো এই যে চিন্তা ভাবনা, যেটা তুমি খুঁজে পাচ্ছ না যে এটার আগা কোথায় গোড়া কোথায়, তারপরেও মনে করতেছো যে না এটা কিছু একটা তো হয়েছে, এরকম। তো প্যারাডক্সিক্যাল, আমরা হিউম্যান, আমরা সব থেকে বড় প্যারাডক্সিক্যাল এলিমেন্ট, মানে প্যারাডক্সিক্যাল এক্সাম্পল। উই হিউম্যান আর দ্য বেস্ট এক্সাম্পল ফর প্যারাডক্স। আমাদের জীবনে কত চক্র হয়, চিন্তা করি একটা হয় আর একটা, প্ল্যান করি একটা হয়ে যায় আর একটা, ভালোবাসি একজনকে, বিয়ে করি আরেকজনকে। বুঝতে পারছো? এর তো হিউম্যান সব থেকে বড় প্যারাডক্সিক্যাল অ্যানিম্যাল। মানে ভাবো একটা হয়ে যায় আর একটা, বলতে চাচ্ছ একটা কিন্তু তার মিনিং আর একটা, এই টাইপের কিছু একটা। আবার এটাকে আয়রনি ভাবিও না। বুঝতে পারছো? এরকম না। তো যেটা তো তুমি সবসময় দ্বিধার মধ্যে থাকো, আমি তোমার দ্বিধায় বাসি, এই টাইপের দ্বিধা, এটা হচ্ছে প্যারাডক্স। আচ্ছা যাই হোক, তারপরে তো এইগুলো আমরা জানতে পারবো, এগুলো বিষয় না। তো আগামীকালকে বা নেক্সট ক্লাসে আমরা মেইন কবিতায় চলে যাব। এখন যদি তুমি বলো যে আমি আর মেইন কবিতা পড়বো না, আমি মনে করি তারপরে তোমার জন্য এই কবিতা থেকে প্রশ্ন আসলে লেখা যাবে। তবে সবসময় মনে রাখবা